আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে মোস্তাক ডেইরি ফার্মের প্রতিবেদনে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন কালেকশনকৃত গাভীর প্রতিবেদন। তো শুরুতেই জানিয়ে রাখি, আজ 19শে নভেম্বর 2020 বৃহস্পতিবার এ সপ্তাহের কালেকশনকৃত গাভীর দ্বিতীয় প্রতিবেদনের আজকে প্রতিবেদনটি দিতে যাচ্ছি। গতকাল অর্থাৎ গত প্রতিবেদনে আপনাদেরকে 10টি গাভী দেখিয়েছিলাম। বাকি গাভীগুলো যেগুলো বিক্রি হয়ে গেছে এবং বাকি যেগুলো রয়েছে এখানে 6-7টি গাভী বোধহয় রয়েছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং সবগুলো গাভী কিন্তু বিগ সাইজের গাভী। এখানে মোস্তাক ডেইরি ফার্মের মালিক রয়েছেন, আমি ওনার সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। গতকাল তো আমরা প্রতিবেদনে নতুন গাভী দেখিয়েছিলাম। জি জি, গাভী তো এই সপ্তাহে অনেক। কালকে আনেছিলাম 26টা, তার আগে ছিল 4টা, 30টা। এখন ধরেন ওখানে 10টা ছিল, 10টার কালকে 10টা ছাড়লাম, তার একটা রাত্রি বেচছি, এখন 9টা আছে। এখানে যে আগের সপ্তাহ গরু ওইটা যে বেচলাম কেমন। আচ্ছা আচ্ছা, আগের সপ্তাহে আরেকটা আছে ওই পাশে, আগের সপ্তাহে গরু আরেকটা সকালে বেচলাম। মোট 4 বেচছি আগের সপ্তাহ। আর এই সপ্তাহ 26টার এখন আজকে আমরা কয়টা দেখাতে যাচ্ছি? 26টার এখন 7টা আছে এখানে। হ্যাঁ, আর ওখানে 9টা আছে। ওগুলো তো কালকে আমরা দেখিয়েছি। তো আজকে আমরা 7টি নতুন গাভী দেখাবো। জি জি, নতুন 7টি গাভী দেখাবো। তো আজকে আমরা এখানে কয়েকজন দেখছি, এখানে একজন আঙ্কেল রয়েছেন, দেখুন ওনার সঙ্গে কথা বলে কোথা থেকে আসে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা যদি একটু জানাতেন। আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন। নাসিরউদ্দিন, আপনি কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে আসছি। চুয়াডাঙ্গা থেকে আসছেন। কবে আসছেন? আমি কাল রাতে আসছি। গতকাল রাতে আসছেন। গাভী দেখেছেন? হ্যাঁ, গাভী দেখেছি। গাভী একটা কিনছো ওই সাইডে আছে। আচ্ছা আচ্ছা, মানে একটা গাভী কিনে নিচ্ছেন। কত টাকা দিয়ে গাভী কিনলেন? গাভী কিনেছে 1,60,000 টাকা দিয়ে। 1,60,000 টাকা। এই পিছনে যে গাভীটা রয়েছে, হ্যাঁ, এই যে গাভীটা রয়েছে ওইটা। আচ্ছা, 1,60,000 টাকা দিয়ে আপনি গাভী কিনেছেন। হ্যাঁ, 1,60,000 টাকা। এই প্রথম মোস্তাক ডেইরি ফার্মে প্রথম আসছেন না এর আগেও আসছেন? না, এর আগেও পরপর দুটো গাভী নিয়ে গেছি। আচ্ছা, পরপর 2বার নিয়েছেন। জি, এবার তৃতীয়বার আসছেন। এবার তৃতীয়বার আসছে। তো এই যে মোস্তাক ডেইরি ফার্মে আপনি একের পর এক আসার কারণটা যদি একটু জানাতেন, কেমন আপনার কাছে থেকে কেমন লাগে? কারণ দেখা যাচ্ছে আমি ওনার কথা কাজে মিল পাই। দুটো গাভী লিখেছি, যে পরিমাণ দুধের কথা বলেছে ওই পরিমাণই দুধ পেয়েছি। হ্যাঁ, আচ্ছা, এই জন্য উনি আমার বিশ্বাসী। আমি সৌদি ছিলাম, সৌদি থেকে আগে ইয়ে করেছি। এই গাভী আমি অনলাইনে কালকে কিনেছিলাম ওনার কথার ভিত্তিতে। আমি কোনো গাভী দেখিনি, গাভীটা অনলাইনে ভিডিও কলে দেখে গাভীটার টাকা কালকে দিয়ে দিয়েছি। তো গাভীটা আজকে পুরো টাকাটা দিয়ে আমি নিয়ে যাবেন, নিয়ে চলে যাবো। ধন্যবাদ আপনাকে। আসলে বিশ্বস্ততার মাঝে আপনার গাভীগুলো মোস্তাক ডেইরি ফার্মে নেওয়ার জন্য। তো মঞ্জু ভাই, আমরা ভাই যেহেতু তৃতীয়বার আসছে, তো আমরা আজকে যে গাভীগুলো রয়েছে সেগুলো দেখবো এবং ভাইকে ধন্যবাদ জানাই যে উনি তৃতীয়বার এখানে এসছেন, গাভী নিয়েছেন, এবং আপনারাও যাতে মোস্তাক ডেইরি ফার্ম থেকে গাভী নিয়ে সফলতা পান সে প্রত্যাশা রেখে গাভীগুলো দেখবো আমরা। মঞ্জু ভাই আসলে আমরা গাভীগুলো দেখি। প্রথমে যে গাভীটি দেখছি, এটি কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত হচ্ছে, কেবল 4 দাঁত হয়ে গেছে। 4 দাঁত হয়ে গেছে না? বাচ্চা 2 দিন হচ্ছে, 2 দিন। আচ্ছা আচ্ছা, 4 দাঁত হয়ে গেছে। অনেক দুধ, আজকে সকালে অনেক দুধ হয়েছে, অনেক দুধ। 4 দিন বাছুর বয়স। এটা কত লিটার করে তাহলে দুধ এখন পাচ্ছেন, বা সম্পূর্ণ কত লিটার করে? তো এই অবস্থায় 2 দিন বাছুর বয়স তো। জি, ফুল দুধ কেউ শিওর দিতে পারবে না। ফুল দুধ যদি শিওর দেয় তাহলে মিথ্যে কথা হবে। যখন যেটুকু দোয়াইছে তখন সেইভাবে। তবে এগুলো 17-18 আশা করা যায়। 17-18 আশা করছেন? হ্যাঁ। দাঁতে কয়টা? 4 দাঁত। 4 দাঁত। হ্যাঁ, 17-18 লিটার। জি। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে? বকন বাচ্চা, বকন বাচ্চা। বকনা বাচ্চা। বাচ্চার বয়স 2 দিন। বাচ্চাটা কি জাতের হয়েছে? বাচ্চা জার্সি না। জার্সি না? তো গাভীটার দাম কেমন নেবেন এটা? এটার দাম চাইলে তো অনেকই চাবো, চাওয়াটা না 1,85,000 টাকা যাবে। 1,85,000 টাকা হলে বিক্রি করবেন? জি, চাইলে বেশি চাবো, চাইলে চাবো 2 লাখ চাবো, কিন্তু চা লাভ নাই। 1,85,000 বেঁচে যাবে। আচ্ছা আচ্ছা, তো আমরা দ্বিতীয় গাভীতে চলে যাই। দ্বিতীয় গাভীটাও কিন্তু অনেক বিশাল আকৃতির গাভী রয়েছে। জি, এবং বাচ্চা সহ অনেকগুলো গাভী দেখছি মঞ্জু ভাই। কয়টা? 4টা। অনেক লোক তো যে বাচ্চা ঠেকায়া সাবার বানায়া গরুর ছবি ছাড়ে, বুঝছেন? আচ্ছা আচ্ছা। আর আমি চালাকি করে কোনো ব্যবসা করি না। ভাই আইসে মুট 100 টাকা ভাই গরুটা নিলেও মুট গরু আমি দোয়া দিছি সকালে। এই যে এখন আবার দুধ খাচ্ছে।
ধরেন আমি বাছুর আটকায় কোনো প্রতিবেদনে ছাড়ি না, এমনি বাছুর দোয়ানের পর দুধ দোয়ানের পর প্রতিবেদনে ছাড়ি। আচ্ছা, তো আমরা দ্বিতীয় যে গাভীটি দেখছি বাচ্চা সহ, এটা কি জাতের গাভী? এটা অস্ট্রেলিয়া ভাই, রাত্রে বাচ্চা হয়েছে, দেখেন বাচ্চার বয়সে 1 মণ ওজন হবে, দেখেন বিশাল বড় বাচ্চা। আচ্ছা, অনেক বড় সড়ো বাচ্চা রাত্রে হয়েছে? রাত্রে হয়েছে, বিশাল বাচ্চা। কি জাতের বাচ্চা এটা? বাচ্চা হয়েছে ফিজিয়ান, ফিজিয়ান, হলিস্টিয়ান ফিজিয়ান। বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না? আচ্ছা, তো গাভীটার আপনার দাঁতে কত? দাঁতে একদিন বেশি আগে 6 দাঁত হয়ে গেছে। 6 দাঁত না? হ্যাঁ। তো এই বাচ্চাতে আপনার দুধের রেকর্ড কেমন আসতে পারে? প্রথম বেনে 15-16 কথা বলছি, এ বেনে 18 থেকে 17-18 এরকম আশা করা যায়। 17-18 না? হ্যাঁ। 17-18। জি, এদিকে একটু ঘুরিয়ে দেন, এই পাশ থেকে আমরা একটু দেখাই দিই। তো গাভীটার দাম কেমন নেবেন? গাভীটার দাম ধরেন 1,85,000 যাবে, চাইলে বেশি যাবো। 1,85,000 হলে বিক্রি করবেন? জি। আচ্ছা, 1,85,000 হলে বিক্রি করবেন। বাচ্চা হয়েছে কত বড় দেখেন, বিশাল বড় বাচ্চা। জি, তো বাচ্চাটা ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, রাইতে হয়েছে তো, রাইতে হয়েছে। অনেক বড় বাচ্চা হয়েছে। জি। 1 মণ ওজন হবে, 1 মণ ওজন। তা আমরা পরের গাভীতে চলে যাই। এখানে আরো একটি সুন্দর গাভী রয়েছে, সাদা কালো। এটা কি জাতের গাভী? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। হলিস্টিয়ান ফিজিয়ান? হ্যাঁ। হলিস্টিয়ান ফিজিয়ান, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত হচ্ছে, কেবল 4 দাঁত। 4 দাঁত? হ্যাঁ। আচ্ছা, 4 দাঁত। আপনার এগুলো, এটার বাচ্চা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ। বাচ্চা হলিস্টিয়ান ফিজিয়ান না? হ্যাঁ, বাচ্চা হলিস্টিয়ান ফিজিয়ান, সুন্দর বাচ্চা। এর দুধ কেমন পাচ্ছেন এখন? এখন বাচ্চাটা তো, এটা 2 দিন হচ্ছে বাচ্চা। 2 দিন হচ্ছে না? এখানে 15 প্লাস দুধ আসবে আর কি। 15 প্লাস? হ্যাঁ, 15 প্লাস। আচ্ছা, তো বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে। খুব সুন্দর বাচ্চা। তো গাভীর দামটা কত নেবেন? এটা 1,70,000 টাকা। 1,70,000 টাকা? জি, 1,70,000 টাকা। আমরা এই পাশে আবার আরো কয়েকটি গাভী রয়েছে, সেগুলো দেখি। আর একটা বাচ্চা সহ গাভী রয়েছে এখানে। জি। এটা কি জাতের গাভী? এটা মহিষা অস্ট্রেলিয়া বলে। মহিষা অস্ট্রেলিয়া? হ্যাঁ, একদম কালো মিসমিস করছে, কিন্তু বাচ্চাটা তো রঙিন বাচ্চা হয়েছে। বাচ্চা জার্সি বাচ্চা। আচ্ছা, তো এটা দাঁতে কয়টা? এটা দাঁত ছেড়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে। 8 দাঁত না? 8 দাঁত। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে? এটা বাচ্চার বয়স মোটামুটি 11 দিন হচ্ছে। 11 দিন? হ্যাঁ। তো দুধ কেমন পাচ্ছেন? এটা দুধ আমরা বাচ্চা খাওয়া অবস্থায় মোটামুটি সারাদিনে 10 কেজি হচ্ছে আর কি। 10 কেজি? আচ্ছা, 10 লিটার করে পাচ্ছেন। আচ্ছা, এই পাশ থেকে একটু ঘুরিয়ে দেন। তাহলে 10 কেজি হলে আপনার এই গাভীটার দামটা কেমন নেবেন? মহিষা অস্ট্রেলিয়া দাম কম আছে, এটা 1,40,000। 1,40,000 টাকা? আচ্ছা, 1,40,000 টাকার মহিষা অস্ট্রেলিয়া গাভীটি দেখলাম। এবং বাচ্চাটা কি বাচ্চা? জার্সি? হ্যাঁ, জার্সি ষাঁড় বাচ্চা। জার্সি ষাঁড় বাচ্চা হয়েছে? হ্যাঁ। আচ্ছা, 1,40,000 টাকার গাভীটি আপনাদেরকে দেখানো হচ্ছে। 4টি গাভী কিন্তু আমরা বাচ্চা সহ দুধের গাভী দেখে নিলাম দর্শক, মোস্তাক ডেইরি ফার্মের এর সপ্তাহের কালেকশনের দ্বিতীয় পর্ব আজকে। মঞ্জু ভাই, এখন আমরা যে গাভীটি দেখছি, এটা কি জাতের গাভী? এটা হলিস্টিয়ান ফিজিয়ান। হলিস্টিয়ান ফিজিয়ান? হ্যাঁ। জি, এতক্ষণ তো আমরা বাচ্চা সহ গাভী দেখলাম, এটা প্রেগনেন্ট গাভী। এটা দাঁত বয়স তাহলে কেমন হয়েছে? এটা 4 দাঁত হচ্ছে, কেবল 4 দাঁত। 4 দাঁত হচ্ছে। আর প্রেগনেন্ট কত মাসের? প্রেগনেন্ট মোটামুটি 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। 20 দিনের মধ্যে বাচ্চা দিবে? হ্যাঁ। আচ্ছা, দুধের রেকর্ডটা কেমন আসবে এটা? এটা দুধের রেকর্ড এগুলো 15-16 কেজি দুধ আশা করা যায়। 15-16 না? হ্যাঁ। 15-16। জি, 15-16। খুবই বিশাল আকৃতির গাভী কিন্তু আমরা এটা দেখছি। এই পাশ থেকে আমরা একটু দেখাই দিই। সাথে দেখবেন, সাথে কিচ্ছু হয়। তো মঞ্জু ভাই, এই গাভীটার দাম কেমন নেবেন? এটার দাম 1,75,000 টাকা দাও, চাইলে বেশি চাবো। 1,75,000 টাকা। 1,75,000 হলে বিক্রি করবেন? হ্যাঁ। জি, 1,75,000 টাকার প্রেগনেন্ট গাভী আমরা দেখে নিলাম আর কি, গাব গাভী। আমরা এই পাশে চলে আসি, যেখানে এই পাশে আরো দুটো গাভী রয়েছে, সেইটা দেখবো এখন। কালো একটা গাভী রয়েছে। মঞ্জু ভাই, এটা কি জাতের গাভী? এটা ফিজিয়ান। ফিজিয়ান? হ্যাঁ। ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত। 2 দাঁত? 2 দাঁত। বাচ্চা কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। 1 মাসের মধ্যে বাচ্চা দিবে? হ্যাঁ। আচ্ছা, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। দুধের রেকর্ড কেমন আসবে আপনার? এটা 13-14। 13-14। এদিকে একটু ঘুরিয়ে দেন, আমরা এই পাশ থেকে দেখা যাবে। 13-14 লিটার এই গাভীটার দুধ পাওয়া যাবে। মোটামুটি এটার দাম কেমন নেবেন? এটার দাম? জি, এটার দাম চাইলে বেশি চাবো, চাইলে 60 চাবো, কিন্তু 1,50,000 হলে বেচা যাবে। 1,50,000 হলে বিক্রি করবেন না? আচ্ছা, তো আমরা শেষ মুহূর্তে আরো একটি গাভী রয়েছে, একদম সাদা। এটা কি জাতের গাভী? এটা রানী শঙ্কর। রানী শঙ্কর না? রানী শঙ্কর। এটার বয়স দাঁত? 4 দাঁত। 4 দাঁত। বাচ্চা কি প্রথম? কত দিনের মধ্যে বাচ্চা দিতে? এটা বাচ্চা দিতে মোটামুটি আরো 2 সপ্তাহ 15 দিন।
2 সপ্তাহ না? হ্যাঁ 15 দিলে 2 সপ্তাহ। মোটামুটি এটার দুধের রেকর্ড কেমন আসবে? এগুলো 12-13 কেজি দাস পেলা কথা। আচ্ছা 12-13 না? হ্যাঁ। আচ্ছা 12-13। এটার দাম কেমন নেবেন? এটার দাম 1,40,000 টাকা যাবে। 1,40,000 40,000। 40,000। আচ্ছা 1,40,000 টাকা। আমরা শেষ গাভীটি দেখে নিলাম আজকে। সবগুলো গাভী কিন্তু কালেকশন করা। আমরা যদি আপনাদেরকে জানাই যে মুস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাই কিন্তু এই সবগুলো গাভী প্রতিটি সপ্তাহে কিন্তু কালেকশন করে নিয়ে আসেন। হয়তো আপনারা অনেকেই কমেন্টস করেছেন, একটি কমেন্টস আপনারা মাঝে মাঝে করে থাকেন যে নিজের ঢোল নিজে পিটানো। এক ভাই আপনি কমেন্টস করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই যে আসলে নিজের ঢোল নিজে পিটানো না, এটা মুস্তাক ডেইরি ফার্ম এবং মুস্তাক ডেইরি ফার্মের নিজস্ব চ্যালেঞ্জ। তো এই চ্যানেল থেকেই মুস্তাক ডেইরি ফার্মের প্রতি সপ্তাহে কালেকশনকৃত গাভীর ভিডিও আমরা দেখিয়ে থাকি। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং বাকি যারা সবাই দেখলেন আপনারা আশা করি বুঝতে পারেন। যারা দূর এবং বিদেশের থেকে দেখছেন সবাইকে জানিয়ে রাখতে চাই যে এটা মুস্তাক ডেইরি ফার্মের নিজস্ব চ্যানেল, মুস্তাক ডেইরি ফার্ম নামে পরিচালিত এবং মুস্তাক ডেইরি ফার্মের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সাপ্তাহিক ভিডিও এবং সিঙ্গেল ভিডিও ছাড়া হয়। যারা আপনারা গাভী ফার্ম করতে ইচ্ছুক তারা কিন্তু এই সকল গাভীগুলো দেখে আপনারা এখান থেকে গাভী ক্রয় করতে পারেন। আমি শেষ মুহূর্তে মঞ্জু ভাইয়ের কাছে যাব। মঞ্জু ভাই, তো গাভী তো এর সপ্তাহে অনেক বেশি, বিক্রি মোটামুটি করেছেন? ভালোই এবং হচ্ছে, আরো পার্টি আসতেছে, বিক্রি হয়ে যাবে আর কি। জি, অনেকেই হয়তো বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন, বিভিন্ন মতামত দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনি তাদের ক্ষেত্রে কি বলবেন যে আসলে এটা তো আমাদের নিজস্ব চ্যানেল, আপনার নিজস্ব চ্যানেল? জি জি, আমি তো সবসময় বলে থাকি যারা আসতে পারেন আসে দেখে নিন। আর যারা আগে নিচে ওনারা তো আসতে করলে আসে না, বলে যে মঞ্জু ভাই আমরা যাওয়া হবে না যাওয়া তাই হবে। কারণ আপনি আপনার পছন্দ মতন গরু পাঠান আর আপনি গরু দিলে ভালো হয়, এই জন্য তারা আর আসে না। আমার নিজের মন মতন আমি গরু পাঠাই এবং টাকা আগে লাগাতে, আবার কতক লোকের সাথে ব্যবসা আগের থেকে আমি সময় আগে গরু দিয়ে দিচ্ছি, পরে টাকা লাগা দিচ্ছি, বিশ্বাসটা হয়ে গেছে আর কি। আর যারা নতুন লোক তাদেরকে আমি আসতে বলি এই কারণে যে আসি দেখে নেন। তো আরেকটি কথা আমরা একটু জানবো আজকে, যেহেতু অনেকদিন আমরা এই গাভীর পরিচর্যা সম্পর্কে জানি না, তো আজকে আমরা একটু জানবো যে এই সময় শীত তো প্রায় পড়ে গেছে, তো শীতের মৌসুমে আসলে গাভীর রোগ বালাই কেমন হয় বা কি কি রোগ হতে পারে যদি একটু জানাতেন। এই ধরনের গরুগুলা, অস্ট্রেলিয়া গরুগুলা, ফিজিয়ান গরুগুলা, এই গরুগুলো শীতের মধ্যেই ভালো থাকে। আচ্ছা আচ্ছা, মানে তাপমাত্রাটা তাদের জন্য পারফেক্ট, গরম সহ্য করতে পারে না, এই জন্য তো ফ্যানের ব্যবস্থা। এই জন্য এদের শীতের মধ্যে দুধও বেশি হয়। যে গরুগুলো শীতের মধ্যে 15 কেজি দুধ হয়, ও গরুগুলো গরমের দিন যা 12 কেজি 10 কেজি দুধ হয়। আচ্ছা আচ্ছা, এদের শীতের মধ্যে গরু খায় আরাম পায়, থাকতে পারে শান্তিতে, এই শীতের মধ্যে এদের ভালো। আর কোনো রোগ বালাই কি হয় কিনা? রোগ বালাই এমনি দেন মানুষের মতনই সব। মানুষের যদি গেলে হঠাৎ জ্বর আসতেই পারে, ওষুধ খালি ভালো, গরুরও তাই। তারপরে এইসব গরুগুলা মনে করেন 5 মাস পর পর যে খুরা রোগের ভ্যাকসিন দিয়ে রাখে, সবচেয়ে বেশি ভালো। মারাত্মক রোগী হলে খুরা রোগ, এই খুরা রোগের থেকে রক্ষা পায়, ভালো থাকতে পারে, তার খামারে কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাই আপনাকে। দর্শক আপনাদেরকে ধন্যবাদ যারা এতক্ষণ মুস্তাক ডেইরি ফার্মের ভিডিওটি দেখলেন। আশা করি গাভীগুলো পছন্দ হবে, আর পছন্দ হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে মুস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা গাভীগুলো সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আর আপনাদের ডেইরি সেক্টরে কোনো মতামত জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, আমরা মঞ্জু ভাইয়ের সাথে আলোচনা করে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।